আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন আমরা দেখে আসি লেবার দিয়ে কিভাবে ট্রাক্টরে মাটি কাটে। এই তো দেখুন বন্ধুরা, সোনালিকা আসতেছে, পাশাপাশি পাওয়ার ট্র্যাক আসতেছে। দেখুন বন্ধুরা এগুলা কিভাবে লুট করে। আর যে বাইরা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিন। চলুন আমরা দেখি কিভাবে লুট করে। লাগাবো यार 3 বিঘা ভরে